চেষ্টায় কোনো কমতি রেখিনি। পা ধরে ভিক্ষাও চেয়েছি, তবুও সে আমার হয়নি। পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ অসহায় বাক্য কি জানেন? আমাকে ছেড়ে যেও না। প্রকাশ করি না, তাই কেউ শুনতেও চায় না। আমার জীবনেও কম কষ্ট নেই, আর মানুষ ভাবে আমি কতই সুখী। আমার ধ্বংসত্ব দেখে আমি বুঝে গেছি, তোমার জন্ম হয়েছিল আমাকে ধ্বংস করার জন্য। সুখ হারাইলাম, ঘুম হারালাম, শুধু হারালাম না দুঃখ। জীবন থেকে কতগুলো বছর চলে গেল, অথচ নিজের জন্য কিছুই করা হয় নাই। কষ্ট আছে তো কি হয়েছে, লুকাবার জন্য তো ওই উপরওয়ালা সুন্দর একটা হাসি দিয়েছে। কতটা মানসিক যন্ত্রণা নিয়ে বেঁচে আছি, সবার সাথে হেসে কথা বলি, খুশি থাকার অভিনয় করছি। তা শুধু আমি আর আমার সৃষ্টিকর্তাই জানি। কত শত প্রিয়জন অভিমানকে অভিযোগ মনে করে হারিয়ে যায়। যদি একতরফা ভালোবাসা হতো তাহলে কোনো কষ্ট ছিল না। ভালোবাসি এই কথাটা তো তুমিও বলেছিলে। আমার পরিবারকে আজ পর্যন্ত জানতে দেয়নি। কতবার নিজেকে বাঁচিয়েছি মৃত্যুর হাত থেকে। ইতিহাস সাক্ষী, যে পুরুষ মন থেকে ভালোবাসে সেই পুরুষ কখনোই ভালোবাসা পায় না। এমন একটা অধ্যায় আটকে গেছি, না বাঁচার ইচ্ছা আছে, না মরে যাওয়ার সাহস পাচ্ছি। আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিনিয়ত নিজেকে খুঁজি। কবে যে নিজেকে হারালাম, খুঁজেই পেলাম না। আমাকে হারানোর ভয়ে কেঁদে ফেলা মেয়েটাও আমাকে ঠকিয়েছে। মায়ায় জড়িয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো অনেক ভালো থাকুক। মানুষ ভালোবাসা দেখায়, কিন্তু ভালোবাসে না। রাগী ছেলেদের আগলে রাখতে জানলে একাকার সমান ভালোবাসা পাওয়া যায়। সবাই বলে চেহারার এরকম অবস্থা কেন, শরীরের যত্ন নেও না। আরে ভাই, মন মরে গেলে দেহের চিন্তা কে করে? দিন শেষে প্রত্যেকটি মানুষেরই একজন নির্দিষ্ট মানুষের অভাব অনুভব করতে হয়। কারোর উপরে রাগ দেখিয়ে নিজেকে নিজেই আঘাত করে রাগ কমানোর হ্যাবিটটা আমার খুব ভালো ছিল। এই সমাজে টাকার সাথে রূপের বিয়ে হয়, আর ভালোবাসার সাথে নেশার। আমার তোমাকে পাওয়ার ঠিক ততটাই ইচ্ছে ছিল যতটা ইচ্ছে একজন অন্ধ মানুষের পৃথিবীর আলো দেখার থাকে। কিন্তু আফসোস, তোমাকেই আর পাওয়া হলো না। আসলে আমি ততটা সুন্দর না যতটা সুন্দর হলে মানুষ আমাকে ভালোবাসবে। যার রাতে ঘুম হয় না সেই বুঝে সকাল হতে কত চোখ লাগে। শহরটা আজ মিথ্যে ভালোবাসায় আসক্ত, নতুন পেলে পুরাতন বিষাক্ত। আমার ভাগ্যটাই কেন জানি হঠাৎ হঠাৎ আশা দেখায়, তারপর চোখের পলকেই উল্টে যায়। মাঝে মাঝে তোমার কথা এমনভাবে মনে পড়ে, মন চায় তুমি যেখানে আছো সেখানে গিয়ে তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলি, তোমাকে ছাড়া আমি বাঁচব না, তোমাকে ছাড়া থাকা যায় না। একদিন আমার মৃত্যুর খবর কোনো এক কাফন বিক্রেতার মুখে হাসি ফোটাবে। কিছু সম্পর্ক শুধু স্মৃতির জন্য তৈরি হয়, ভবিষ্যতের জন্য নয়। এটা গল্প নয়, মন থেকেই বলছি। আমি যদি আমার সারা জীবনের গল্প তোমাদের বলতাম, তাহলে তোমরা বলতে কিভাবে এত কিছুর পরেও তুমি হাসি মুখে থাকো। তুমি যদি একটু বুঝতে আমার এই জীবনে তোমাকে পাওয়ার ইচ্ছে কতখানি ছিল, তাহলে হয়তো নিজেকে নিজে দান করে দিতে আমার কাছে। এখন তীব্র মন খারাপ থাকলেও সেটা কাউকে বলি না, বুঝতেও দেই না, আর বলেই বা কি লাভ। রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, আর আমার একাকিত্ব আর দুঃখ এসে আমার ঘুম কেড়ে নেয়। একদিকে ফ্যামিলি প্রবলেম, একদিকে কেরিয়ার চিন্তা, অন্যদিকে প্রিয় মানুষটা অন্য করা হওয়ার যন্ত্রণা। একটা ছেলেকে মেরে ফেলার জন্য এতটুকুই যথেষ্ট। যা ভেঙে গেছে সেগুলো স্বপ্ন ছিল, যারা ভেঙে দিয়েছে তারা আমার আপনজন ছিল।
কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে যায় জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। যা ছিল সব তোমাকে উজাড় করে দিলাম। তোমার পরে আর কাউকে কিছু দেওয়ার নেই, তাই শূন্য হয়ে আজ বড্ড ক্লান্ত। সময় হলে কিছু ভালোবাসা ধার দিও, বেঁচে ফিরলে ফেরত দিব। মোমবাতিও আগে বুঝতে পারে না, বুকের ভিতরে জড়িয়ে রাখা সুতোটাও তাকে শেষ করে দিবে। তেমনি কিছু মানুষকে হৃদয়ে জায়গা দিলে সেই মানুষগুলোই হৃদয়টা জ্বালিয়ে দিয়ে চলে যায়। যে কখনো নাগরদোলায় ওঠেনি তাকেও ঘোরাচ্ছে জীবন। শখের মানুষগুলো বুঝিয়ে দেয় জীবনে শখ করতে নেই। একটা পুরুষ কখনো তার শখের নারীকে হারাতে চায় না। ফ্যামিলির পরিস্থিতি জাস্ট অজুহাত ছিল, আসলে তো ছেড়ে যাওয়ার ইচ্ছেটা তারই ছিল। মেনেই নিলাম আমি হেরে গেছি আর তুমি জিতে গেছ। কি আজব মানুষ আমি, আমার জীবনের প্রতিটা অধ্যায় শুধু হেরে যাওয়ার গল্প। দুঃখ আমাকে পাগলের মতো ভালোবাসে, সেই ছোট্টবেলা থেকে এখন অবধি আমার সাথেই আছে, কখনো আমাকে ছেড়ে যায় নাই। আমি আজ পর্যন্ত কারো মনের মতো হয়ে উঠতে পারিনি। টাকা একদিন অনেক হবে, কিন্তু আফসোস সেদিন আর শখগুলো থাকবে না। জীবন নিয়ে তো অভিযোগ কিসের, যা হচ্ছে হতে দাও। মানুষ বাঁচেই বা কয়দিন। শরীরের অসুস্থতা সহ্য করা যায়, কিন্তু মনের অসুস্থতা বড্ড ভয়ঙ্কর। জীবনে কষ্ট তো থাকবেই, কষ্ট যদি চোখে দেখা যেত তাহলে মানুষ আর কষ্ট দিত না। তোমাকে একটু ভালোবাসার জন্য তোমাকে অনেক বিরক্ত করেছি, পারলে ক্ষমা করে দিও। সেই দিনের পর থেকে আমি চুপ হয়ে গেলাম। আমার আল্লাহ জানে কতটা ব্যথা নিয়ে আমি চুপ হয়ে গিয়েছিলাম। কি অদ্ভুত ব্যাপার, মানুষ যার জন্য হাসতে শিখে সময়ের সাথে সাথে সেই মানুষের জন্য চোখের পানিটুকু শুকিয়ে যায়। হঠাৎ করে একদিন হারিয়ে যাব, কোথায় আছি কেমন আছি কেউ জানতে পারবে না। পুরুষ মানুষও কাঁদে, তবে তাদের কান্নাটা দেখতে হুবহু হাসির মতো। থাক না, বাদ দাও। পুরুষের ভালোবাসা বোঝার ক্ষমতা সব নারীর হয় না। ঠকে গিয়েও নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিনও কাউকে ঠকাতে শিখিনি। যতই বলি ছলনাময়ী, তারপর তোর জন্য আমার এই পাগলামি। দু চোখে পানি আর চুপচাপ বসে থেকে দীর্ঘশ্বাস ফেলে সব কিছু মেনে নেওয়া বিষয়টা কাউকে বোঝানোর মতো ভাষা থাকে না। তোমার কথা মনে পড়লে আমার দম বন্ধ হয়ে আসে, মনে হয় যে আমি এখনই মারা যাব। মনে শান্তি নাই, মাথায় টেনশনের শেষ নাই, আর দু চোখে ঘুম নাই। ঠিক এভাবেই কাটছে দিনকাল। একটা মানুষকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। তুমি হারিয়ে যাবে এ কথা আমি জানলে তোমায় নিয়ে এত স্বপ্ন কোনোদিনও দেখতাম না। আজকাল এখন আর কাউকে কনফিডেন্স করতে ইচ্ছে হয় না। যে যা ইচ্ছে ভাবুক, যা ইচ্ছে করুক, চলে গেলে যাক, থাকলে থাকুক, কোনো প্যারা নাই। একটা সুস্থ মানুষকে অসুস্থ করার জন্য একটা মানুষের মিথ্যা ভালোবাসাই যথেষ্ট। ভালোবাসা তো সেটাই, যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটা মরে যায়। লাইফের যে পর্যায়ে গেলে আল্লাহর কাছে এটা ওটা না চেয়ে শুধু একটু শান্তি চাই, আমিও ঠিক সেই পর্যায়ে আছি।